হ্যালো এভরিওয়ান, আমি দেবাঞ্জনা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের জন্য আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ওয়েলকাম ব্যাক টু আ ইউটিউব চ্যানেল আওয়ার ডিজিটাল ডায়েরিজ ব্লগ। চলো সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করছি। আর ব্লগটা আজকে স্টার্ট করছি ডিশওয়াশার চালানো দিয়ে। আমরা এই লাঞ্চ সেরে উঠলাম। ডিশওয়াশারটা তো রেগুলারলি চালানো হয় না, কিন্তু দেখো লাঞ্চ সেরে উঠেই প্লেটগুলোও মেজে ফেলেছি, যে চালাই না বলে। তারপর ভাবলাম যে বেরোনোর আছে তো ডিশওয়াশারটা চালাই। তাই উপরে এই যে ছোট বাটি, তারপরে যে লিডগুলো সেগুলো দিয়ে দিলাম, কিন্তু এই বড় লিডটা আটকে যাচ্ছে, এটাকে বের করে নিলাম। তাই এইগুলোই আছে উপরে, আর নিচে যত বড় কড়া, তারপরে এই যে ঝাঁপি এইগুলো আছে সেইগুলো দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি নিচেই বড়গুলো দেওয়ার জায়গা আর উপরে ছোটোগুলো। আর যেখানে হাতা খুন্তির বক্স ওখানে হাতা খুন্তি দিয়ে দিয়েছি। তো এবার সাবান দিতে হবে। তো ডিশওয়াশারে সাবান হচ্ছে আলাদা, এই যে ক্যাসকেড কোম্পানির এইটা। তো ক্যাসকেড কোম্পানি এর লিকুইডও পাওয়া যায়, তবে আমরা লিকুইডটা নিইনি। আমরা এরকম এই যে সোপ আছে এইরকম সোপ নিয়েছি। তো এগুলো লিকুইডের থেকে নাকি একটু বেশি বেটার পরিষ্কার হয়। তো এইটাই হচ্ছে দেওয়ার জায়গা, এর সাবান ডিশওয়াশারের দিয়ে দিলাম। তো চলো এবার চালিয়ে দিই। এটা 1 ঘন্টার জন্য দেব। 1 ঘন্টা এখানে সিলেক্ট করা হয়ে গেছে। তো এবার স্টার্ট করে দিলেই হয়ে যাবে। ও আমাকে একটু একটু দেখিয়ে দিচ্ছে যে এই যে কিরম আওয়াজ হচ্ছে, শুধু শোনো। আমরা এখন বেরিয়ে পড়েছি। বাড়িতে ডিশওয়াশার চলছে, ওটা অটোমেটিক অফ হয়ে যাবে। এই বেরোতে বেরোতে প্রায় সন্ধেই হয়ে গেল। আসলে বেরোনোর আছে তো, তাই আর মাজলাম না, ভালোও লাগছিল না, তাই ডিশওয়াশারটাই চালিয়ে দিলাম। বাড়ি ফিরে ওটাকে আবার দেখা যাবে। তো রাস্তাটা কি সুন্দর লাগছে দেখো। আর আমরা এখন যাচ্ছি, তোমাদের নিয়ে গেছি সেই সমস্ত স্টোরগুলোয় আগের দিন, তো সেইখানেই যাচ্ছি। এখানে অনেকগুলো স্টোর একসাথে আছে, তো তাই এইখানটায় গেলে অনেকগুলো জায়গায় যাওয়া যায়। আসলে এখানকার স্টোরগুলোই এমনই। আমাদের যেমন ইন্ডিয়াতে পাড়ার মোড়ে মোড়ে দোকান থাকে, কোনো কিছু জিনিস শেষ হয়ে গেলে মনে হয় যেন তো ঠিক আছে, এই তো গেলেই পাওয়া যাবে। কিন্তু এখানে সেটা হবে না। এখানে স্টোরগুলো বেশ খানিকটা দূরে দূরেই থাকে, আর যেখানে থাকে সেইখানটাতেই অনেকগুলো স্টোর একসাথে থাকে। তবে এই স্টোরের কাছে রেসিডেন্স যে নেই বললেই নয়, রেসিডেন্সও আছে, কিন্তু সেই জায়গাগুলো অনেক কস্টলি হয় অন্যান্য জায়গার তুলনায়। এমনিই তো ক্যালিফোর্নিয়া অনেক কস্টলি। তো যাই হোক, দেখো স্টোরে চলে এসেছি কথা বলতে বলতে। এইখানে এই বক্সগুলো আছে, কি সুন্দর লাগছে। আর এটা তো ভ্যালেন্টাইন্স উইক মানে চলছে, শেষ হয়েও গেল যদিও ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, এখানে তো বিশাল ব্যাপার। তো অনেকে বেলুন টেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখছি, অনেক কিছুই দেখতে পেয়েছি, কিন্তু সব কিছুই আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তাই বক্সগুলো দারুণ দেখতে, বলো। অনেক মেকআপের জিনিস রাখা যাবে। তো চলো ভেতর দিকে যাই, আরও কী কী জিনিস আছে দেখি। কেনার থেকে বেশি ঘোরাই হবে। ওয়াও, কি সুন্দর তাই না বলো। এটা আসল না নকল বোঝার উপায় নেই। দেখো এত সুন্দর গোলাপটা লাগছে, আর কালারটাও কি দারুণ তাই না বলো। আর এই দিকটায় দেখো, এটা কি জিনিস, এটা পুরো আমাদের ওখানকার তালপাতার মতো দেখতে না, কিন্তু এটা তালপাতা নয় জানো, এটা পাম গাছের পাতা। কিন্তু অরিজিনাল, এটা ফেক না। আর দাম দেখেছো $6.99, মানে ওই 500 টাকার কাছে। বেশ সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে জিনিসগুলো, রাস্তায় পড়ে থাকলে অতটা সুন্দর লাগে না। তো খুবই ভালো লাগছে। আর এখানে দেখো নানান রকমের সব ফুল, কি কালারফুল লাগছে দেখো জায়গাটা। আর সত্যি দারুণ দারুণ ফুলগুলো, এগুলো কিন্তু সব নকল ফুল, কিন্তু দেখে মনেই হচ্ছে না একটুর জন্য। খুব সুন্দর লাগছে জায়গাটা, বাহ কি সুন্দর। দারুণ দারুণ কালার, বাহ এখানকার কালারগুলো আবার কি সুন্দর, কত রকমের কালার সত্যি। আমি এই কালারগুলো আগে কোনো দিন দেখিনি, এখানেই ফার্স্ট টাইম দেখছি, তো আরও অবাক লাগছে দেখে। ওরে সাবাস, এই কালারটা তো আরও দারুণ লাগছে। চলো অন্য দিকটায় যাই, আরও অনেক স্টোরে যেতে হবে, ডাকাডাকি করছে। আর দেখে লাভ নেই, বাট জিনিসগুলো কিন্তু দারুণ তাই না বলো।
দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমরা তো দেখেই যাচ্ছি আর ওরা ডেকেই যাচ্ছে। আবার অন্য দোকানে যাব, বললাম না প্রথমেই যে এই এই জায়গাটায় অনেকগুলো স্টোর আছে, তো একটা স্টোর থেকে আর একটা স্টোরে যেতে হবে, কিন্তু এই স্টোরটায় অনেক ঘর সাজাবার জিনিস আছে, তো খুবই ভালো লাগছে দেখে। চলো অন্য স্টোরে যাই। চলে এসেছি অন্য স্টোরে। এখানে এসে আবার মেকআপের জিনিস দেখতে স্টার্ট করে দিয়েছি। আসলে বিদেশে এসে নিজের পরিচিত জিনিস পেয়ে সেগুলোকে একটু বেশিই দেখতে ইচ্ছা করছে। এখানে যেমন ফিটমির প্রোডাক্টগুলো পেয়েছি, তো সেখানেই অনেক রকমের ফাউন্ডেশন সেট নাম্বার সব আছে, তো সেগুলোই ঘুরিয়ে দেখছি। অনেক লিপস্টিকও আছে, তো লিপস্টিক তো একটা ভালো লাগারই জিনিস, তো সেগুলোই এখন দেখছি। তো চলো আর দেখে লাভ নেই, এবার আবার অন্য স্টোরে যাই। ফার্স্টেই বললাম যে এখানে অনেকগুলো স্টোর একসাথেই আছে, আবার ভ্যালেন্টাইন্স ডে উইক চলছে, সেই জন্য আরও সব দোকানপাট অনেক কিছু সাজানো, সমস্ত কিছু দিয়ে বেশ ভালোই লাগছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও আছে। তো আবার একটা স্টোরে ঢুকেছি, তো এখানে এসে আমরা এই জ্যাকেট জিন্স এইগুলোই দেখছি, আর তার সাথে আমি এখন একটু সানগ্লাসও দেখে নিচ্ছি। নেব না, একটু দেখে নিচ্ছি ট্রাই করে। কিছু ব্র্যান্ডেড ব্যাগও দেখলাম। তো হাঁটতে হাঁটতে এবার ওয়ালমার্টে ঢুকে পড়েছি। আর ওয়ালমার্টে ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন শুধু দেখো, কত রকমের চকলেট শুধু দেখো, আর কত বড় চকলেটটা দেখো, দেখতে পাচ্ছ? এইটা পুরো একটা চকলেট র্যাপারে মোড়া। ওয়াও, আমি তো ফার্স্ট টাইম দেখছি এত বড় চকলেট। যে সত্যি এখানকার ভ্যালেন্টাইন্স ডের জন্য স্টোরগুলোকে এত সাজিয়েছে, আর এত চকলেট বেলুন পুরো ভর্তি হয়ে আছে। এই শার্টটা পুরো চকলেটে চকলেটে ভর্তি, দেখো শুধু কি সুন্দর লাগছে, তাই না? চলো বেরিয়ে পড়ি এবার সেই আইকিয়াতে যাব। তো আইকিয়াতে যাওয়ার আগে ভাবছি একটু খাবো, তো আর পরে যাব আইকিয়াতে। তো সামনেই আছে সাবওয়ে, তো এখন সেই সাবওয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওই যে সামনেই সাবওয়ে, তো চলো এখন যাওয়া যাক, ভেতরে ঢুকি, গিয়ে দেখি কি খাওয়া যায়। ঢুকে পড়েছি এখন। তো এখানে দেখছি এখন কি কি অর্ডার করা যায়। এখানে অনেক রকমেরই আছে লিস্ট, তবে বার্গারই আছে বেশিরভাগ। তো ভাবছি সেই বার্গারই নেবো একটা। এখানে অনেক স্যালাডও আছে, এই যে অনেক চিজও আছে এখানে অনেক রকমের। তো তুমি যেটা বলবে ওরা সেটাই করে দেবে। তো আমরা এই যে 12 ইঞ্চ একটা বার্গার অর্ডার করছি। তো সেখানে একটু ফার্স্টে চিজ দিতে বললাম, আর তারপর এই যে স্যালাডগুলো একটু দিয়ে দিতে বলছি, যেমন এই যে শসা, টমেটো, ক্যাপসিকাম, তারপরে একটু অলিভ, এইগুলো একটু দিয়ে দিতে বলছি, আর লাস্টে একটু মেয়োনিজ দেবে, তো তাহলেই হয়ে যাবে। আর এই যে ব্রেডটা ওরা ফার্স্টে বেক করে নিয়েছে, তো বেক করার পর তারপর এই যে স্যালাডগুলো, লেটুস একটু দিল, তো সেইগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছে। চলো আমরা এবার একটু বসে খেয়ে নিই, অনেক হাঁটাহাঁটি করছি, খিদে পেয়ে গেছে আমাদের, তাই এখন খেতে এলাম। এই টেবিলে নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু তো আমাদের দেশের মতো ওরকম নয় যে টেবিলে বসবো ওনারা দিয়ে যাবেন। এখানে আমাদের নিজেদেরই অর্ডারটা নিয়ে এসে টেবিলে বসে খেতে হবে, আবার এখানটা নিজেকেই পরিষ্কার করে দিয়ে যেতে হবে। আসলে এখানে লেবার চার্জটা এতটাই বেশি, তাই নিজের কাজটা যতটা পারবে নিজে করে নাও, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এখন এবার চলেছি সেই আইকিয়া মহান স্টোরের উদ্দেশ্যে, যেখানে আমরা একসময় হারিয়ে গিয়েছিলাম। আসলে এই স্টোরটা এতটাই বড় যে একদিনে ঘোরা তো সম্ভবই নয়, আর এই স্টোরটাতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, হোম ডেকোরেশনের অনেক কিছু পাওয়া যায়, তো দেখেই মন ভরে যায়। তারপর নেওয়া তো দূরের কথা, সেই জন্য আবার এসেছি, সময় পেয়েছি আজকে, তাই ভাবলাম কাছেই আছি তো ঘুরে যাই, যদি কিছু পাওয়া যায়। আর কি সুন্দর লাগছে দূরের ওইখানটা দেখতে, দেখো এই যে রাস্তায় যে উঁচু নিচু থাকে না, অনেকটা পাহাড়ি এলাকা, তো এখানটা পাহাড়ের উঁচুতে ওইগুলো ঘরগুলো আছে, আলোগুলো জ্বলছে, খুব সুন্দর লাগছে এখন রাতের অন্ধকারে। বাহ, তো চলো আইকিয়াতে চলে এসেছে, এই যে হোম ফার্নিশিং লেখাই আছে। তো এবার ভেতরে ঢোকা যাক। ঢোকেই দেখো কত বড়, কি সুন্দর লাগছে দেখতে। আর জিনিসগুলো কোথায় আছে খুঁজে পাওয়াও মুশকিল, তো একটা একটা করে জিনিস এখন দেখি কি আছে।
দেখলাম, এখানে আবার হাতগুলো দেখো কী রকম যেন সব, বেশ বড় স্টোর আর অনেক কিছু জিনিসপত্র, দেখে খুবই ভালো লাগছে দেখতে। কিন্তু এখন রাত 9টা বেজেই গেল প্রায়, আর স্টোরে অ্যানাউন্স করছে যে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, স্টোর বন্ধ করার ওনাদের সময় হয়ে গেছে। এগুলো সব অরিজিনাল গাছগুলোও কি সুন্দর লাগছে দেখতে। 2 দিন বাদে শিবরাত্রি, তাই ভাবছি ফুলের জোগাড় করতে হবে। হ্যাঁ, এসে থেকে তো ঠাকুরকে সেভাবে ফুলই দেওয়া হয় না এখানে, কেননা ফুল পাওয়া যায় না। যদি নিজের বাড়ি হতো তাহলে তুমি সেখানে নিজের ইচ্ছা মতো গাছ লাগাতে পারতে, কিন্তু আমরা তো অ্যাপার্টমেন্টে থাকি, তাই গাছও সেভাবে লাগাতে পারি না। হাতের আঙুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। তো চলো বেরোনো যাক। কিরম বড় স্টোরটা শুধু দেখো, পুরো একদম গোডাউন কি বলে, কত বড় বড় প্যাকেট আর কত বড়, মানে এখানে যদি হারিয়ে যায় কি মুশকিল। চলো, বিল হয়ে গেছে, আমাদের উবেরও বুক হয়ে গেছে। এই যে গাড়িতে সব ডিকিতে ঢুকিয়ে নিচ্ছি, এইবার উঠে পড়ি, বাড়ি চলে যাই, গিয়ে আবার আমাদের রান্নাবান্না করে খেতে হবে, তারপর রেস্ট। তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক। আর আমরা কিছু জিনিস টুকটাক কিনেছি, তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো এখন বাড়ি ফিরি। বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই তো আবার কাজে হাত। তো এবার সমস্ত বাসন তো ডিশওয়াশারে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন সেগুলো বের করার পালা। তো এখন সেগুলোই একটা একটা করে বের করে নিচ্ছি। ঠিক আছে, পুরো একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আসলে কি বলো তো, যদি অনেক বাসন থাকে তাহলে ডিশওয়াশারটা চালিয়ে তখন মনে হয় ঠিক আছে চালিয়েছি, আর না হলে এই যে 1 ঘন্টা ধরে আওয়াজ করে করে যে চলে, তখন বড্ড কানে লাগে। তখন মনে হয় যে হাতে মেজে নিলে এর থেকে তাড়াতাড়ি আমার হয়ে যেত, সেই জন্যই আর প্রতিদিন চালানো হয় না। আর এই যে এখন একটু গা গরম করার জন্য আবার কফি খাবো, আর এই ফদারটা কিনে এনেছি, তার সাথে কাপ দুটো। তাই ভাবলাম আজকে নতুন কাপেই একটু কফি খাই, আর এই ফদারটা ইউজ করে, এতে কফির স্মেলটা বেশ ভালোই হয়। আসলে এই যে কফির যে ফোমের ব্যাপারটা সেটা চলে আসে। চলো, দুজনকার 2 কাপ কফি রেডি হয়ে গেছে, তাহলে আমরা কফি খাই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি এই ভিডিওর কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরে আরও একটা নতুন ব্লগে।